আচ্ছা, তো তোমাদের এই ম্যাথটা ছিল যে তানিয়া কিছু রসগোল্লা কিনে তার 2/5 অংশ তার মাকে দিল, অবশিষ্ট রসগোল্লার 1/3 অংশ তার ভাইকে দিল, ভাইকে দেওয়ার পর অবশিষ্ট রসগোল্লার 5/8 অংশ তার বন্ধুকে দিল এবং সবশেষে তার কাছে 12টি রসগোল্লা রইল। সে তার মাকে কয়টি রসগোল্লা দিয়েছে? তো সে তার কাছে এই অঙ্কটা, তোমরা শুনে তো অনেকেই পারো, তো অঙ্কটা খুব ইজি, ব্যাপারটা কনসেপ্টটা ভালো করে বোঝো। এবার দেখো, লাস্ট যেটা জিজ্ঞেস করেছে আমাকে কোশ্চেন, সে তার মাকে কয়টি রসগোল্লা দিয়েছিল। তো আগে তো আমাদের জানতে হবে যে তার কাছে কয়টা ছিল, তারপরে তো আমরা মানে বের করতে পারবো যে তার মাকে কতগুলো রসগোল্লা দিয়েছে। তার মাকে কতগুলো দিয়েছিল? 2/5 অংশ তার মাকে দিয়েছিল, 2/5 অংশ তার মাকে দিয়েছিল। কিন্তু 2/5 অংশ মানে কতগুলো? তার কাছে যা রসগোল্লা থাকবে তার 2/5 অংশই দেবে, বা তার ভাইকে 1/3 অংশ দেবে, কার 1/3 অংশ দেবে? তার কাছে যেটা থাকবে, যেটা বেঁচে থাকবে অবশিষ্ট রসগোল্লার 1/3 অংশ। অর্থাৎ তার কাছে কতগুলো ছিল? তানিয়া কিছু রসগোল্লা কিনলো, এই কিছু মানে কত, কিছু অংশটা কত সেটা আমাদের জানতে হবে, তবেই তো আমরা সেটা বের করতে পারবো। কিছু মানে কত, আমরা ধরে নিই যদি এক্স ধরে নিই, কিছু একটা ধরে নেবো যে কিছু মানে কত, আমরা কিছু রসগোল্লা বলতে কত রসগোল্লা সেটা আমরা একটা কিছু ধরবো, তবেই না তার 2/5 অংশ বা তার 1/3 অংশ যাকে যাকে দিল সেটা বের করতে পারবো। এবং আলটিমেটলি তার মাকে কত দিয়েছিল, যদি এক্স এর, তার মাকে কত দিয়েছে? 2/5 অংশ তার মাকে দিয়েছিল, তাহলে এক্স এর যদি 2/5 অংশ দেয়, তাহলে এক্স এর মান আমরা যদি জানি, তাহলে সেই মানটা কিন্তু 2/5 তার মাকে কত দিয়েছিল সেটা বেরিয়ে যাবে, যেটা বের করতে বলেছে। তাহলে তানিয়া কিছু রসগোল্লা কিনলো, কিন্তু কত রসগোল্লা কিনলো সেটা আমরা জানি না, সেটা আমাদের ধরে নিতে হবে যে তানিয়া কতগুলো রসগোল্লা কিনলো। তো ধরি তানিয়া এক্সটি রসগোল্লা কিনেছিল, এক্সটি রসগোল্লা কিনেছিল, কিছু রসগোল্লা মানে এক্সট্রা রসগোল্লা ধরে নিলাম। এবার তার 2/5 অংশ তার মাকে দিল, তার মাকে কত দিল? 2/5 অংশ তার মাকে দিল। আর কোশ্চেনের লাস্টে বলি যে মাকে কয়টি রসগোল্লা দিয়েছিল, মানে এটাই বের করতে হবে। যাই হোক, 2/5 অংশ তার মাকে দিল, তার মানে তার কাছে যদি এক্সট্রা রসগোল্লা থাকে তাহলে তার মাকে 2/5 অংশ দিয়েছিল, মানে এক্স এর 2/5 অংশ দিয়েছিল, মানে কত দিয়েছিল? 2x/5 অংশ এটা মাকে দিয়েছিল, তার মাকে দিয়েছিল 2x/5 অংশটা মাকে দিয়েছিল। তার কাছে কত ছিল? তার কাছে এক্স অংশ ছিল, তার মাকে কত দিল? 2x/5। তাহলে তার রইল কত? এক্স মাইনাস 2x/5, এটা রইল। আমরা এটা করে নেব, 5x - 2x সমান 2x/5। এই রসগোল্লাটা তার কাছে আর রইল। তাহলে তার কাছে এক্সট্রা রসগোল্লা ছিল, সেটা মাকে এক্স এর 2/5 অংশ মানে 2x/5 তার মাকে দিল, এইটা ছিল, এইটা তার মাকে দিল। তাহলে এখন তার কাছে কত বাকি রইল? রসগোল্লা 3x/5 রসগোল্লা পড়ে। এবার যে 3x/5 রসগোল্লা তার কাছে পড়ে রইল, এই চার, অ্যাকর্ডিং টু কোশ্চেন, বাকি অবশিষ্ট রসগোল্লা, যে রসগোল্লাটা পড়ে রইল, কত রসগোল্লা? 3x/5 যে রসগোল্লাটা পড়ে রইল, তার 1/3 অংশ তার ভাইকে দিল, 1/3 অংশ তার ভাইকে দিল। যেটা পড়ে রইল মানে 3x/5 তার 1/3 অংশ তার ভাইকে দিল, তাহলে তার ভাইকে কত দিল? 3x/15। এটা 3 3 5 15, মানে x/5 অংশ তার ভাইকে দিল। 3x/5 টা অবশিষ্ট পড়ে মাকে দেওয়ার পর 3x/5 অবশিষ্ট পড়ে রইল, আর তার 1/3 অংশ মানে x/5 তার ভাইকে দিল। তাহলে এইটা তার কাছে ছিল, আর এটা তার ভাইকে দিল। তাহলে বাকি কত পড়ে রইল এখন? ভাইকে দেওয়ার পর 3x/5, ভাইকে দেওয়ার আগে ছিল 3x/5, ভাইকে দিল x/5। তার কাছে এখন বর্তমানে পড়ে রইল 3x - x, 2x/5, 2x/5 তার কাছে এখন পড়ে রইল। এখন আবার 2x/5 কত পড়ে রইল? 2x/5 এখন তার কাছে পড়ে রইল। অ্যাকর্ডিং টু কোশ্চেন, যেটা পড়ে রইল ভাইকে দেওয়ার পর, ভাইকে দেওয়ার পর কত পড়ে রইল? 2x/5। তাহলে ভাইকে দেওয়ার পর যেটা অবশিষ্ট রসগোল্লার 5/8 অংশ,
তার বন্ধুকে দিল, অর্থাৎ ভাইকে দেওয়ার পর যে যে রসগোল্লাটা অবশিষ্ট রইল, যে রসগোল্লাটা পড়ে রইল ভাইকে দেওয়ার পর, তার 5/8 অংশ বন্ধুকে দিল। ভাইকে দেওয়ার পর কত পড়ে রইল, 2x/5, তার 5/8 অংশ তার বন্ধুকে দিল। তার বন্ধুকে কত দিল, 10x/40, 10 × 10 = 40, x/4 অংশ তার বন্ধুকে দিল। তাহলে তার ভাইকে দেওয়ার আগে, মানে ভাইকে দেওয়ার পর পড়ে রইল, মানে 2x/5 ছিল, ভাইকে 2x/5 দিয়েছে, সরি ভাইকে x/5 দিয়েছে, তারপর তার পড়ে রইল 2x/5, মানে ভাইকে দেওয়ার পর 2x/5 পড়ে রইল, যেটা পড়ে রইল ভাইকে দেওয়ার পর, অর্থাৎ 2x/5, তার 5/8 অংশ বন্ধুকে দিয়েছিল, মানে বন্ধুকে দিল x/4 অংশ। তাহলে 2x/5 ভাইকে দেওয়ার পর 2x/5 অংশ তার কাছে ছিল, বন্ধুকে দিল x/4, তাহলে 2x/5 ছিল, আর বন্ধুকে দিল x/4, তাহলে বাকি অবশিষ্ট কত রইল এখন, 2x/5 মাইনাস x/5, সরি x/4, যেটা বন্ধুকে দিয়েছিল। তার কাছে ছিল এইটা, ভাইকে দেওয়ার পর তার কাছে এটা ছিল, আর বন্ধুকে দিল এক, তাহলে বাকি কত রইল, এটা মাইনাস এইটটা, মানে কত হবে, 4×20, এদিকে, আর এদিকে 8x মাইনাস 5x, মানে 3x/2, এটা তার কাছে বর্তমানে পড়ে রইল বন্ধুকে দেওয়ার পর। তাহলে তার ভাইকে দেওয়ার আগে পড়েছিল 2x/5, ভাইকে দেওয়ার পর পড়ে রইল 2x/5, তারপর তার 5/8 অংশ বন্ধুকে দিল, মানে বন্ধুকে দিল x/4, তাহলে 2x/5 ছিল, x/4 বন্ধুকে দিল, তাহলে বাকি রইল 3x/20, 3x/20, 3x/20 তার কাছে বর্তমানে পড়ে রইল। এবার আর কি কাউকে দিয়েছে বন্ধুর পর, আর বন্ধুর পর আর কাউকে দেয়, অ্যাকর্ডিং টু কোশ্চেন তারা বলেছে সবশেষে তার কাছে 12টি রসগোল্লা রইল। তা বন্ধুকে দেওয়ার পর কিন্তু আর কাউকে দেয়নি, তারপর বলেছে যে সবশেষে তার কাছে 12টি রসগোল্লা পড়ে। তাহলে বন্ধুকে দেওয়ার পর কতগুলো রসগোল্লা পড়ে রইলো, 3x/20 রসগোল্লা পড়ে রইলো, এটা আমাদের বেরোলো যে 3x/20 রসগোল্লা তার কাছে পড়েছে। কিন্তু অ্যাকর্ডিং টু কোশ্চেন তার কাছে কয়টি রসগোল্লা পড়ে রইলো, 12টা রসগোল্লা পড়েছিল, অ্যাকর্ডিং টু কোশ্চেন, এটি কি, অ্যাকর্ডিং টু কোশ্চেন তার কাছে 12টা রসগোল্লা পড়ে রইল। আর আমরা কত বের করলাম, ভাইকে দেওয়ার পর, এই বন্ধুকে দেওয়ার পর 3x/20 রসগোল্লা পড়ে রইল। তাহলে আমরা বের করলাম বন্ধুকে দেওয়ার পর 3x/20 রসগোল্লা পড়ে রইল, অ্যাকর্ডিং টু কোশ্চেন তার কাছে 12টি রসগোল্লা পড়ে রইল। তার মানে এইটা, মানে এইটা এটা বলতে পারি, আমাদের 3x/20 মানেই 12, এটা বলতে পারি। 3x/20 তার কাছে পড়ে রইল রসগোল্লা, আমাদের এইটা বেরোলো, আমাদের ক্যালকুলেশনে বেরোলো 3x/20 তার কাছে পড়ে আছে, আর অ্যাকর্ডিং টু কোশ্চেন তার কাছে 12টা পড়ে আছে, তাহলে 3x/20 মানেই 12। তাহলে 3x/20 মানে 12, তাহলে এখান থেকে আমরা x এর মানটা ইজিলি পেয়ে যেতে পারি, 3x/20 মানে 12। তাহলে 3x মানে কি, 3x মানে 20 × 12, x মানে কি 20 × 12 ডিভাইডেড বাই 3, 3 তাহলে x এর মান বেরোলো 80। x এর মান কত বেরোলো, x এর মান বেরোলো 80, অর্থাৎ আমরা x মানে কি ধরেছিলাম, x মানে ধরেছিলাম ওই তানিয়ার কাছে এক্সট্রা রসগোল্লা ছিল, তারপরে তার কাছে কটা রসগোল্লা ছিল, x এর মান কত বেরোলো 80, x এর মান বেরোলো 80, x সমান 80, অর্থাৎ তানিয়ার কাছে 80টি রসগোল্লা ছিল। যদি জিজ্ঞেস করতো তানিয়ার কাছে কতগুলো রসগোল্লা ছিল, আমাদের এটা আনসার হতো। কিন্তু বলে যে তার মাকে কত দিয়েছে, তার মাকে কত দিয়েছে, 2/5 অংশ তার মাকে দিল। কার 2/5 অংশ, তানিয়া কিছু রসগোল্লা কিনে তার 2/5 অংশ, অর্থাৎ তানিয়া যদি এক্সট্রা রসগোল্লা কিনেছিল তাহলে যে এক্স এর 2/5 অংশ তার মাকে দিল। মাকে কত দিয়েছিল, মাকে দিয়েছিল এক্স এর 2/5 অংশ, এইটা তার মাকে দিয়েছিল। আর আমাদের এক্স এর মান বেরোলো 80, তাহলে তার মাকে কত দিয়েছিল, দেখি এক্স এর মান বসাই, এক্স এর মান ছিল 160/5, তাহলে এই অংশটা তাহলে তার মাকে দিয়েছিল 180, 160/5, মানে 160/5 মানে কত, 160 ডিভাইডেড বাই 5 মানে 32টা, এটা 32টা। তার মাকে কত দিয়েছিল, এক্স ইন্টু, তার মাকে দিয়েছিল এক্স এর 2/5 অংশ, এক্স যদি 80 হয় তাহলে 80 2/5 অংশ মানে 32টা রসগোল্লা তার মাকে দিয়েছিল, এটাই হলো অ্যান্সার। তাহলে বোঝা গেল।